গাইস একটু দেবুদার দোকানে আসছিলাম, কারণ আমার গাড়ির সার্ভিসিং চলে আসছিলো। তো তোমাদেরকে দেখাচ্ছি যে সার্ভিসিং চলে আসছিলো। তো সার্ভিসিং করার মতন কিছু যদি নেই, খালি মোবাইলটা পাল্টাতে হবে আর মোবাইল ফিল্টারটা। তো মোবাইলটা আর মোবাইল ফিল্টারটা পাল্টিয়ে তারপর হচ্ছে যাবো। তো মোবাইলটা পাল্টাতে আজকে এখানে আসছি। তো মোটর ব্লগ করিনি, তো তোমাদেরকে দেখাবো যে কোন মোবাইলটা আমি লাগাচ্ছি আর হচ্ছে তোমার কী মোবাইল আর কত লিটার ঢালতেছি মোবাইল আছে তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো আমার গাড়ির কিলোমিটারটা কত হয়েছে, 29,533 কিলোমিটার হয়ে গেছে। আর আমি যখন গাড়িটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম তখন গাড়িটা ছিল হচ্ছে 26,500 কিলোমিটারের মতন। তো তারপরে আমি মোবাইল টোবাইল চেঞ্জ করিনি, এমনি নর্মালি যেগুলো একটু প্রবলেম ছিল ছোটোখাটো সেগুলো খালি ঠিক করেছিলাম। তো গাড়ির সার্ভিসিংটা চলে আসছে। গাড়ি সার্ভিসিং করার মতন সেরকম কিছু নেই, মানে মোবাইলটা চেঞ্জ হবে, এয়ার ফিল্টার চেঞ্জ হবে। তো পুরোনো মোবাইল যেগুলো আছে পুরোনো মোবাইলগুলো বের করে নেওয়া হচ্ছে। পুরোনো মোবাইলগুলো দেখো অতটাও মানে কালো হয় নাই, তার কারণটা হচ্ছে আমার ইঞ্জিন যে আছে ইঞ্জিনে অতটা নোংরা নেই আর ইঞ্জিনের কোয়ালিটিটা ভালো আছে, তার জন্য তোমার হচ্ছে মোবাইলটা নোংরা হয়নি। আমাকে দোকানের থেকে দাদাটাকে আমি বললাম যে দাদা আমার মোবাইল তো কালার চেঞ্জ হয়নি, তাহলে কেন চেঞ্জ করাচ্ছ? তো বললো তোর তো কিলোমিটার পার হয়ে গেছে, এই মোবাইলটা যেটা লাগানো ছিল ওটা 2000 কিলোমিটারে, তো কিলোমিটার পার হয়ে গেছে, তো তার জন্যই আর কি পাল্টানো হচ্ছে। মোবাইলের যে পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, তো মোবাইলটা পাল্টানো হবে। যে মোবাইল ফিল্টারটার অবস্থা খারাপ আছে, তো মোবাইল ফিল্টারটা পাল্টাতে হবে। তো টোটাল মোবাইলটাকে ড্রেন করা হয়ে গেছে, তো এখন ওয়াশ করা হচ্ছে, মানে ভিতর থেকে একদম পুরো ক্লিন করে দেওয়া হচ্ছে। তো এখন এই যে নতুন মোবাইল ফিল্টার যেটা আছে বাজাজের, যেটা আমি তোমাদেরকে বললাম 76 টাকা দাম, এটা অরিজিনাল বাজাজের মোবাইল ফিল্টার। এটা বাক্সটাও ছিল, বাক্সটা আমি ফেলে দিয়েছি, তোমাদের বাক্সটা দেখাতাম, থাম্বনেইলে বাক্সর ছবি থাকবে। এই যে মোবাইল ফিল্টারটা লাগানো হলো। আমি যে মোবাইলটা ঢালছি সেটা হচ্ছে মটুলের 10W50 আর 1.2 লিটার ঢালা হচ্ছে মোবাইল। এটা হচ্ছে 1 লিটার আর এখানে এক্সট্রা একটু রাখা আছে, তো টোটাল মিলে তোমার 1.2 লিটার হয়ে যাবে। এটা ঢালা হচ্ছে কারণ 1.5 লিটারের বোতল পাওয়া যায় আর 1 লিটারে পাওয়া যায়, 1.2 পাওয়া যায় না। তো তার জন্য ওইখানে এক্সট্রা ছিল দেবুদার কাছে, তো ওখান থেকে দিচ্ছে আমাকে। এই মোবাইলটা যা আছে এটা আমার 5,500 কিলোমিটারের মতন চলবে তাই বললো। তো গাইস আমার তো মোবাইল টোবাইল পাল্টানো হয়ে গেছে, এখন হচ্ছে গাড়িটা একটু ওয়াশ করা হচ্ছে, কারণ আমি বাড়িতেই গাড়ি ওয়াশ করাই আর আমার কাছে হাই স্প্রে তোমার হচ্ছে নেই গা, তো তার জন্য আর কি এখান থেকে একটু স্প্রে করে নিচ্ছি জলের, এতটুকু আর কিছু না। তো আমার খরচা আসলো ওই ধরো 1200-1300 টাকার মতন খরচা আসলো, তো মানে মোবাইল আর মোবাইল ফিল্টার পাল্টায়। সো গাইস তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। ফিরছি নতুন ভিডিওতে, বাই।